ভারী বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের মুম্বাই। মূলত বর্ষা আগেভাগেই শুরু হওয়ায় ভারী বর্ষণে শহরের নতুন চালু হওয়া ওয়ার্লি আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন বৃষ্টির পানিতে ডুবে গেছে। নবনির্মিত এই স্টেশনটি মাত্র কিছুদিন আগেই চালু হয়েছিল। এছাড়া শহরে গতকাল রাত থেকে টানা ভারী বৃষ্টি হয়, যা সকাল পর্যন্ত চলে। ফলে একাধিক জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং তীব্র যানজট দেখা দেয়। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, ভবিষ্যতের আধুনিক যোগাযোগ ব্যবস্থা হিসেবে যাত্রা শুরু করলেও বৃষ্টিতে মুম্বাইয়ের ওয়ার্লি মেট্রো স্টেশনের বেহাল চিত্র সামনে এসেছে। মাটির নিচে থাকা স্টেশনটির গেট এবং প্ল্যাটফর্ম পর্যন্ত পানি উঠে গেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা গেছে যাত্রীরা হাঁটু পানি পেরিয়ে মেট্রোতে উঠছেন। অনেকেই জুতা খুলে প্যান্ট গুটিয়ে প্ল্যাটফর্মে চলাফেরা করছেন। আরেকটি ভিডিওতে দেখা গেছে স্টেশনের ছাদ থেকে পানি চুইয়ে পড়ছে, যা ছাদের লিকেজ বা ফুটো ও পানি নিরসনের দুর্বল ব্যবস্থার ইঙ্গিত দেয়। এনডিটিভি বলছে, মুম্বাই মেট্রো লাইন ৩ নামের এই লাইনটি চলতি মাসের ১০ মে চালু হয়েছিল। এটি বান্দ্রা কুর্লা কমপ্লেক্স থেকে শুরু হয়ে ওয়ার্লি পর্যন্ত বিস্তৃত। সদ্য চালু হওয়া স্টেশনে এভাবে পানি ঢুকে পড়া নিয়ে শহরের নাগরিকরা ক্ষোভ প্রকাশ করেছেন এবং অবকাঠামোগত গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছেন। একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী রসিকতা করে লিখেছেন, আমরাই বোকা, ওরা সত্যিই সিরিয়াস ছিল যখন নাম দিয়েছিল অ্যাকোয়া লাইন। এদিকে দক্ষিণ মুম্বাইয়ের অভিজাত এলাকা কেমস কর্নার এ একটি সড়কের অংশ ধসে পড়েছে। এর ফলে সড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে গেছে। বিশেষ করে কেমস কর্নার থেকে মুকেশ চৌকের দিকে আসা যানবাহনগুলো ঘুরিয়ে দিয়ে কেমস কর্নার ফ্লাইওভারের দিকে ফেরত পাঠানো হচ্ছে। মূলত কেমস কর্নার এলাকাটি ব্রিজ ক্যান্ডি, ওয়ার্ডেন রোড, টেডার রোড এবং নেপিয়ান সি রোডের সংযোগস্থলে অবস্থিত এবং মুম্বাইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ ও অভিজাত অঞ্চল বলে পরিচিত। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। সাধারণ মানুষকে বিকল্প রাস্তা ব্যবহার করতে অনুরোধ জানানো হয়েছে।